ভিউয়ার্স, দক্ষিণ হওয়া ইউটিউব চ্যানেল থেকে আমার পাখিদের রাজ্যে সত্যি বলতে ভীষণ রকম লজ্জা হচ্ছে বলতে। লজ্জা এই জন্যই হচ্ছে, মনে হয় আগস্ট মাস আমার জীবনে একটা মৃত্যুপুরী। কারণ এ মাসে এত কিছু হারিয়েছি এবং অদ্যাবধি চলছে। এই পাখিটা অনেক চমৎকার একটি পাখি ছিল, যমজ পাখির একটি পাখি। তো কিভাবে ঠিক বলতে পারছি না। পাখির খাবার পরিমিত ছিল, পাখিকে যত্ন সঠিকভাবে ছিল। তো গতকাল হঠাৎ করেই দেখলাম যে পাখিটি আসলে খাঁচার ভেতর উল্টে পড়ে আছে। আমি ভীষণ অবাক হয়ে হাতে নিয়ে দেখি পাখিটি মরে আছে। সো এই জন্যই মনে হয় এই যে পাখির আমার হচ্ছে অ্যারাবিয়ানের পাখি বাচ্চাটা, তাই মনে হয় আগস্ট মাস আমার জন্য একটা মৃত্যুপুরী, এভাবেই মেনে নিয়েছে।